Assalamu alaikum, dear viewers and dear learners. Welcome to my English class for class 5. And those who are new with me, I like to introduce myself. I am Sumaya Tabassum, assistant teacher, Nagarhat Notunkan DMB Government Primary School, Lohojong, Munshiganj. Dear students, in our previous class, we have learned about Right to Be Sworn, lesson 1 to 2, unit 8. Dear students, can you say, what is Shima? Yes, Shima is a student. Shima is a student. Can you say, what food gives us energy? Yes, milk, fish, vegetables. Thank you so much. Dear students, before starting my class, today we will playing a game. Okay? Let's join with me. First of all, I will write a word on the board and you have to make another word from the last letter. Okay? Prothome ami ekti shobdo bore likhbo, shei shobdotir shesh borno diye tumra ekti shobdo banabe. And I will help you. Okay? Look on the board. Chili. R U E true. And here we can say the last letter is E. Okay? What will be the word E for? Yes, E. Thank you. A T Eat. E-A-T. Eat. Here we can see the last letter is T. And what will be the word? Okay. T for top. T-O-P. Top. Okay. Have you enjoyed the game? Thank you so much. Dear students, today we are going to learn about our today's topic, Right to Be Sworn, Unit 8, Lesson 3 to 4. Right to Be Sworn. Right to Be Sworn. Unit 8, Lesson 3 to 4. Okay, my dear students, open your book at page 31. Tomar pashto boyer 31 page dekho, section B de ache. And we have already known about section A, which was our last class. Amader purbe class tate amra kintu section A somporke jene chilam. তাহলে তোমাদের আজকে আবার একটু মনে করিয়ে দিচ্ছি যে শিমা ইজ এ হোম টুডে শি ডিডন্ট গো টু স্কুল বিকজ শি ইজ ইল শি হ্যাজ আ কফ এন্ড আ শর্ট থ্রট শি অলসো ফিলস ভেরি ওয়ার্ম বিকজ শি হ্যাজ আ ফিভার শি হ্যাজ দ্য ফ্লু দ্য ডক্টর ভিজিটেড শিমা লাস্ট নাইট শি নিডস সাম মেডিসিন হি অলসো টোল্ড হার হোয়াট টু ডু ইন অর্ডার টু গেট ওয়েল সুন এবং সে কিছু উপদেশ দিয়েছিল সেগুলো হচ্ছে যে বেশি করে শাকসবজি মাছ দুধ এসব খেতে হবে এনার্জেটিক খাবার এবং তাকে পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে প্রচুর পরিমাণে পানি এবং জুস খেতে হবে তাকে যখন সে যখন হাঁচি কাশি দিবে তখন অবশ্যই টিস্যু দিয়ে মুখটি ঢেকে নিবে অথবা হাত দিয়ে ঢেকে নিবে এবং অবশ্যই তার হাতটি পরিষ্কার করবে প্রতিদিন পরিষ্কার করবে আর কি করতে হবে তার প্লেট গ্লাস এবং কাপ আলাদা করে ফেলতে হবে যাতে করে তার থেকে অন্য কেউ অসুস্থ না হয় সো ডিয়ার স্টুডেন্টস তাহলে আমরা তো আমাদের যে বিষয়টি ছিল পূর্বে সেটা খুব ভালোভাবে জেনেছি তাহলে সেখান থেকে দেখো তোমার পাঠ্যবইটি খুলো এবং দেখো যে সেকশন বি সবাই একটু লক্ষ্য করো সেকশন বি তে কি আছে রিড অ্যাগেইন রাইট টি ফর ট্রু অর এফ ফর ফলস তোমাদের এই যে আমাদের সেকশন এটা তো অলরেডি আবার আমরা একটু জেনে নিলাম সেখানে দেখো এখানে কিছু বাক্য এখন দেয়া আছে সেকশন বি তে
এই বাক্যগুলি যদি সঠিক হয় তার পাশে এখানে একটি ড্যাশ আছে তাহলে এখানে টি লিখতে হবে আর যদি ভুল হয় ফলস হয় তাহলে আমাকে এফ লিখতে হবে ওকে আর ইউ রেডি ওকে ডিয়ার স্টুডেন্টস সেকশন বি রিড এগেইন রাইট টি ফর ট্রু অর এফ ফর ফলস আই উইল রাইট ইট অন দ্য বোর্ড লুক এট মি লুক এট দ্য বোর্ড প্লিজ One. Shima didn't go to school because she wanted to stay at home. So, পাঠ্যবইয়ের সাথে এক নং মিলিয়ে নাও. কি বলেছে? Shima didn't go to school because she wanted to stay at home. Shima বিদ্যালয় যেতে চায় না কারণ সে বাসায় থাকতে চায়. Is it a true answer? No. Thank you. It's a false answer. Okay. Shima didn't go to school because she wanted to stay at home here we can see a dash dear students The sentence says, Shima didn't go to school because she wanted to stay at home. Stay at home. তাহলে এই যে যে বাক্যটি আছে এটা কি ট্রু নাকি ফলস? Yes, thank you. It's a false answer. And we can write here F. যদি ফলস হয় তাহলে আমরা কি লিখবো? F. Okay? The second one is, Look at the board and match with your book. Shima feels fine, but she has a sore throat. Shima feels fine, but she has a sore throat. Okay. Shima feels fine. But she has a sore throat. তাহলে বাক্যটি সঠিক হয়েছে কিনা তা জানার জন্য আমরা কি করব বাক্যটি আবার একটু পড়ে দেখি Shima feels fine but She has a sore throat. Shima bhalo onubhob korche kintu tar gola byatha. Is it a true answer? No, dear students. Thank you so much. It's a false answer. And we can write here F. Shupriyo shikhartira, amar pashapashi tomakeo kintu eti onushilon korte hobe. Ebong amar ei pater poreo bariteo kintu tumra eta bar bar onushilon korbe. Thik ache? Okay. So, we can understand the two sentences, okay, about true false. Now, we can go the other one. Just a minute. And number three. Shima is warm because she has a fever. Shima is warm because she has a fever.
Shima is warm because she has a fever. 또라 더 보이도 미리에 나오 number 3. 에다 키 우떨 보태 파리. What will be the answer? Is it true or false? Can you say? Yes. It's a false answer. Is it true, false answer? No. Shima is warm because she has a fever. Yes. Shima, 기 호체, 저를 저러 가? 거론 호체, 따이나? 따올 이따 기 호베, true. It's the true answer. Okay, dear students. Thank you. Now, number 4. Shima should eat, even if she doesn't feel hungry. Shima should eat even if she doesn't feel hungry. What will be the answer? You have to answer me. Okay. Shima should eat even if she doesn't feel hungry. Shima jodi kudartho na onubhob hoy tar poreo khawa uchit. Is it true or false? Yes, it's a true answer. Then we can write here T. We can write here T. Okay, the another sentence is, look at your book at section B, number 5. Shima should try to go to school. Shima should try to go to school. Shima should try to go to school. Shimar ki school e jawa uchit. Is it true or false? Shima school e jawa uchit. Is it true? No, thank you so much. It's the false answer and we can write here F. Okay? F. Then the next is, Shima and her brother should use the same cup and glasses. Shima and her brother should use the same cup and glasses. Same cup and glasses. Shima and her brother should use the same cup and glass. Then what will be the answer? Shima ebong tar bhaier eki cup ebong glass byabohar kora uchit. Yes, it's a false answer and we can write here F. Tumra kintu je guli likhcho ekhon pashapashi dekhcho korcho thik eguler sathe miliye nao ebong tumra kintu eti bar bar bashay charcha korbe অনুশীলন করবে এবং যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে মেসেঞ্জারে পাঠাবে ঠিক আছে সেটি আমাকে নোট করে পাঠাবে এবং তোমরা এই কাজটি অবশ্যই বারবার করে নেবে সুপ্রিয় শিক্ষার্থী
আশা করি তোমরা সেকশন বি সম্পর্কে বেশ ভালোভাবেই অবগত হয়েছো নাও উই উইল গো উইথ সেকশন সি তোমার বইয়ের পাঠ্য বইয়ের সেকশন সি তে লক্ষ্য করো এখানে কি বলেছে কারেক্ট দ্য ফলস সেন্টেন্সেস রাইট দেম ইন ইওর এক্সারসাইজ বুক আমরা এতক্ষণ সেকশন বিতে যে ট্রু অ্যান্ড ফলস গুলো দেখলাম সেখানে যে ফলস আনসার গুলো ছিল সেগুলি এখন আমাদেরকে কারেক্ট করতে বলা হচ্ছে লেটস জয়েন উইথ মি তাহলে আমরা আমাদের যে উত্তরগুলি আমাদের ফলস ছিল চলো আমরা এবার সেই ফলস এর কারেক্ট আনসার গুলা করে নিই ওকে The false answer was number one. Match it with your book. তোমার বইয়ের সাথে মিলিয়ে দেখো নাম্বার ওয়ানে কি বলেছে Shima didn't go to school because she wanted to stay at home. Shima স্কুলে যেতে চাইনি কারণ সে বাসায় থাকতে চেয়েছে এটা তো সঠিক নয় আমরা ইতিমধ্যে জেনেছি So what will be the correct answer? Look at the board please. Section C and the number 1. Shima didn't go to school because she was ill. Shima didn't go to school because she was ill. Okay? Tumra, amar correctly answer ta sathe tomader answer ta ektu miliye nao. Okay? Dear students, the second false answer is 2. Shima feels fine. But she has a short throat. তোমরা একটু তোমাদের পাঠ্য বইয়ের সাথে মিলিয়ে দেখো Shima feels fine, but she has a short throat. Okay? এটাও ছিল একটি ভুল উত্তর. So what will be the correct answer? Let's see. Shima does not feel fine because she has a short throat. Shima does not feel fine because she has a short throat. Okay? The another false answer was number 5. Shima should try to go to school. Shima should try to go to school. Okay? What will be the correct answer? Can you say? Yes. Thank you so much. And here we can see that another correct answer is 5. Shima should stay at home. Shima should stay at home. Okay? Then, number 6. Shima and her brother should use the same cup and glass. It was a false answer. And the correct answer is, Shima and her brother should not use the same cup and glass. Shima and her brother should not use the same cup and glass. Dear students, আশা করি তোমরা সেকশন সি বেশ ভালোভাবে বুঝতে পেরেছো আমি তোমাদের সুবিধার্থে একটু সামনে তুলে ধরছি ইউ ক্যান টেক আ ফটো ফ্রম দিস ওকে ক্যান ইউ সি ডিয়ার স্টুডেন্টস তোমরা কিন্তু এই যে কারেক্ট আনসারগুলো আমরা করলাম এগুলি কারেক্ট করে অবশ্যই আমাকে মেসেঞ্জারে পাঠাবে ঠিক আছে নাও উই উইল গো উইথ সেকশন ডি তোমার পাঠ্য বইয়ের সেকশন বি লক্ষ্য করো ওকে সেকশন বি তে কি বলেছে রিড দ্য টেক্সট অ্যাগেইন কমপ্লিট দ্য সেন্টেন্সেস আমরা অলরেডি টেক্সট সম্পর্কে ভালোই অবগত আছি তাহলে চলো আমরা এই সেন্টেন্স গুলিকে সম্পূর্ণ করি এখানে কিছু অসম্পূর্ণ বাক্য দেওয়া আছে কিছু ক্লু দেওয়া আছে আমরা এখন অসম্পূর্ণ বাক্যগুলিকে সম্পূর্ণ করব লুক এট দ্য বোর্ড প্লিজ ডিয়ার স্টুডেন্টস তোমরা তোমাদের পাঠ্য বইয়ের সাথে সেকশন ডি এর সাথে একটু দেখো বোর্ড একটু লক্ষ্য করো এবং সেকশন ডি টা ভালো করে পাঠ্য বই থেকেও লক্ষ্য করো ঠিক আছে সেকশন ডি তে কি বলা হয়েছে রিড দ্য টেক্সট অ্যাগেইন কমপ্লিট দ্য সেন্টেন্সেস টেক্সটি পড়তে বলেছে এবং বাক্যগুলি সম্পূর্ণ করতে বলেছে এখন নাম্বার ওয়ান শিমা ডিডেন্ট গো টু স্কুল বিকজ দেখো তোমার পাঠ্য বইতে দেওয়া আছে তোমরা একটু দেখে নিও হ্যাঁ এই যে Shima didn't go to school because dot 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 dot.
তার মানে বাক্যটি এখনো শেষ হয়নি। এখানে বাক্যটি শেষ করতে নিচে কিছু ক্লু দেওয়া আছে, আমরা এখান থেকে অ্যাপ্রোপ্রিয়েট উত্তরটি নিয়ে নিব। ওকে, এ শি ওয়েন্ট টু দা ডক্টরস অফিস, শি ওয়েন্ট টু দা ডক্টরস অফিস। বি শি হ্যাজ দা ফ্লু, শি হ্যাজ দা ফ্লু। শি ইজ হাংরি, সি শি ইজ হাংরি। ডি শি ইজ অন হলিডে, শি ইজ অন হলিডে। হোয়াট উইল বি দ্য আনসার, আমাদের উত্তরটি কি হতে পারে? ইয়েস, হিয়ার দ্য কারেক্ট আনসার ইজ বি, যেটা উপযুক্ত বাক্য সেটা হচ্ছে শি হ্যাজ দ্য ফ্লু। সীমা ডিডন্ট গো টু স্কুল বিকজ শি হ্যাজ দ্য ফ্লু। বি, ওকে, বি ইজ দ্য কারেক্ট আনসার। তোমরা যা বলেছ তা কিন্তু সঠিক হয়েছে, ধন্যবাদ। দ্য নেক্সট ওয়ান ইজ নাম্বার টু, দ্য ডক্টর টোল সীমা টু ডট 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 ডট। দেখো তোমার পাঠ্যবইতে কিন্তু দেওয়া আছে নাম্বার টু, একটু খেয়াল করো এবং মিলিয়ে নাও। দ্য ডক্টর টোল সীমা টু ডট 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 ডট। ওকে, এ ইউজ হার ওন প্লেট অ্যান্ড কাপ, বি কপ ইন টু হার হ্যান্ড, সি গো টু স্কুল, ডি ওয়াশ হার ফেস রেগুলারলি, ওয়াশ হার ফেস রেগুলারলি। ওকে, হোয়াট উইল বি দ্য আনসার, ট্রাই টু আনসার মি, থ্যাংক ইউ সো মাচ। হিয়ার উই ক্যান সি দ্য আনসার ইজ নাম্বার এ, ইউজ হার ওন প্লেট অ্যান্ড কাপ। দ্য ডক্টর টোল সীমা টু ইউজ হার ওন প্লেট অ্যান্ড কাপ, দিস ইজ দ্য কারেক্ট আনসার। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমার মনে হচ্ছে সেকশন ডি সম্পর্কে তোমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছ, এবং তোমাদের সুবিধার্থে আমি আবার তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা একটি ছবি তুলে নাও এবং বাড়ির বাসায় কিন্তু খুব সুন্দর করে এটি অনুশীলন করবে। দেখো, ক্যান ইউ সি, ক্যান ইউ সি ডিয়ার, ইউ ক্যান টেক আ ফটো ফ্রম দিস, থ্যাংক ইউ সো মাচ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের পাঠ্যবইয়ের সেকশন ই তে একটু লক্ষ্য করো, এন্ড আওয়ার টুডেজ হোমওয়ার্ক ইজ সেকশন ই। ওকে, তোমাদের আজকের বাড়ির কাজ কিন্তু আমি সেকশন ই থেকে দিচ্ছি, তোমরা তোমাদের পাঠ্যবইতে একটু খেয়াল করলে দেখতে পারবে এখানে সেকশন ই তে কি বলেছে, এবং আমি তোমাদের বোর্ড একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, তোমার বইতেও লক্ষ্য করো, পেয়ার ওয়ার্ক, রিড দ্য ডক্টরস অ্যাডভাইস অ্যাগেইন, সে দ্য অ্যাডভাইস, ইউজ শুড অর শুডেন্ট। এখানে যদিও জোড়ায় পড়তে বলেছে, কিন্তু এখন আমি তোমাদেরকে এটি নিজেকেই করতে বলছি, ঠিক আছে? তোমরা কি করবে, যে ডাক্তারের যে পরামর্শগুলি ছিল পূর্বের পাঠে, দেখো ডক্টরস অ্যাডভাইস, এটা তুমি আবার পড়বে এবং এই অ্যাডভাইসগুলি নিজে নিজে বলবে। বলে কি করবে, শুড অর শুডেন্ট ব্যবহার করে বাক্য তৈরি করবে, ঠিক আছে, নিজের মতো করে। ওকে, আমি এখানে একটি এক্সাম্পল দিয়ে দিয়েছি, তোমার বইতেও কিন্তু দেয়া আছে, এক্সাম্পলটা আমি একটু পড়ে দিচ্ছি। এক্সাম্পল, ইট ফুড দ্যাট গিভস ইউ বডি এনার্জি, ইট ফুড দ্যাট গিভস ইউর বডি এনার্জি। ইউ শুড ইট ফুড দ্যাট গিভস ইউর বডি এনার্জি, ইউ শুড ইট ফুড দ্যাট গিভস ইউর বডি এনার্জি। এখানে দেখো শুড ব্যবহার করে কিন্তু বাক্যটি তৈরি করেছে, তোমাকেও ঠিক এভাবে বাক্য তৈরি করতে হবে এবং সেখানে শুড এবং শুডেন্ট ব্যবহার করে। লুক এট দ্য বোর্ড প্লিজ, আই উইল এক্সপ্লেইন ইট অ্যাগেইন, রিড দ্য ডক্টরস অ্যাডভাইস অ্যাগেইন, সে দ্য অ্যাডভাইস, ইউজ শুড অর শুডেন্ট। এক্সাম্পল, ইট ফুড দ্যাট গিভস ইউর বডি এনার্জি, ইউ শুড ইট ফুড দ্যাট গিভস ইউর বডি এনার্জি। ঠিক এভাবেই তুমি তোমার বাড়ির কাজটি তৈরি করবে এবং এটি করে আমাকে কিন্তু অবশ্যই মেসেঞ্জারে পাঠাবে। মাই ডিয়ার অল অফ মাই স্টুডেন্টস, আই হোপ ইউ অল আর এনজয়িং মাই ক্লাস, অ্যান্ড দ্যাটস অল ফর টুডে, উই উইল মিট আওয়ার নেক্সট ক্লাস, টেক কেয়ার, স্টে।